হ্যালো গাইস, ওয়েলকাম টু দ্য চ্যানেল। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হলো মিনি ব্লুটুথ সাউন্ড বার। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে 2000 টাকা কমের প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কী কী ধরনের মিনি ব্লুটুথ সাউন্ড বার মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং তার স্পেসিফিকেশনস কী কী, প্রাইসিং ডিটেলস সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডিসকাস করতে চলেছি। এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে সব থেকে ভ্যালু ফর মানি ব্লুটুথ সাউন্ড বার আপনাদের জন্য কোনটা হবে। তো চলুন ফ্রেন্ডস, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার, সবার প্রথমে যে সাউন্ড বারটা আমি আপনাদের সাজেস্ট করবো এই প্রাইস রেঞ্জের মধ্যে ইউজ করার জন্য সেটা হলো বোটের অ্যাভেন্টে 610 সাউন্ড বার। এটা আপনারা ইউজ করতে পারেন। এটা বেসিক্যালি একটা 2.0 সাউন্ড বার যেটা আপনাকে একটা স্টিরিও আউটপুট দিয়ে দেবে। এটার মধ্যে আপনারা টিএফ কার্ডের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, ব্লুটুথের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং অক্সের সাপোর্টও কিন্তু এই ধরনের সাউন্ড বারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং 25 ওয়াটসের এখানে আপনারা আরএমএস আউটপুট পেয়ে যাবেন স্পিকার্সের ক্ষেত্রে, যেখানে আপনাকে দুটো স্পিকার দেওয়া আছে যেটা কমপ্লিটলি স্টিরিও আউটপুট কিন্তু আপনাকে প্রোভাইড করে দেবে। তো যদি স্পিকারগুলোর আমি ফ্রিকোয়েন্সি রেসপন্সের কথা বলি তাহলে 82 হার্টস থেকে শুরু করে এখানে আপনারা 20 কিলো হার্টস পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেসপন্স দেখতে পেয়ে যাবেন এই স্পিকারসগুলোর ক্ষেত্রে। তো এই কোম্পানি যেটা ক্লেম করছে এটার মধ্যে ডুয়াল প্যাসিভ রেডিয়েটর টেকনোলজি ইউজ করা আছে, যেটার মাধ্যমে খুবই ক্লিয়ার এবং যে বেসের আউটপুটটা আছে সেটা অনেকটাই সলিড আপনারা পেয়ে যাবেন এই সাউন্ড বারটার মধ্যে। 2500 মানে 2500 mAh এর এখানে আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনাকে আপ টু 6 আওয়ার্স পর্যন্ত ব্যাকআপ দিয়ে দেবে, যেটা কোম্পানি ক্লেম করছে। এবং বোট কোম্পানির তরফ থেকে কিন্তু আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই সাউন্ড বারের ক্ষেত্রে। এবং এটা যদি আজকে ডেটের প্রাইসের কথা বলি তাহলে এটা অ্যাপ্রক্সিমেটলি 2000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে যদি এটার প্রাইসের কথা বলি তাহলে 1999 টাকা কিন্তু আজকে ডেটে এটার প্রাইস আছে। তো নেক্সট যে সাউন্ড বারটার কথা বলবো এটা হলো জেব্রনিক্সের জেব ভিটা প্রো। এটাও কিন্তু খুবই দারুণ অডিও আউটপুট আপনাকে দিয়ে দেবে। এটার মধ্যে আপনারা 24 ওয়াটসের ম্যাক্সিমাম আরএমএস আউটপুট পেয়ে যাবেন, যেটা কিন্তু 52 মিলিমিটার ড্রাইভার্সের মাধ্যমে আপনাকে এটা প্রোভাইড করে দেবে এই সাউন্ডটা। তো এই সাউন্ড বারটার মধ্যে আপনারা ডুয়াল প্যাসিভ রেডিয়েটর টেকনোলজি পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে কিন্তু সাউন্ডটা অনেকটাই ক্লিয়ার আপনারা পাবেন এবং যে ব্যাসের ডেপনেস এবং যে পাঞ্চিনেস আছে সেটাও কিন্তু অনেকটা বেটার আপনারা পেয়ে যাবেন এই সাউন্ড বারটার ক্ষেত্রে। তো এই সাউন্ড বারটার মধ্যে আপনারা ব্লুটুথের সাপোর্ট দেখতে পেয়েছেন, অক্সের সাপোর্ট এখানে দেওয়া আছে আপনাদেরকে, টিএফ কার্ড এবং ইউএসবির সাপোর্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এফএম রেডিও কিন্তু আপনারা এই সাউন্ড বারটার মধ্যে এনজয় করতে পারবেন। তো এই সাউন্ড বারটার মধ্যে একটা লেটেস্ট টেকনোলজি ইউজ করা আছে, সেটা হলো TWS টেকনোলজি, টুইন ওয়্যারলেস স্টিরিও টেকনোলজি এটার মধ্যে ইউজ করা আছে, যেটার মাধ্যমে যদি এই সাউন্ড বারটা আপনারা আরও একটা ইউনিট পারচেস করেন তাহলে আপনারা দুটোকে পেয়ার করে কিন্তু স্টিরিও আউটপুট কিন্তু এটার মধ্যে থেকে এনজয় করতে পারবেন। তো এটার ব্যাটারি ব্যাকআপের কথা যেটা কোম্পানি ক্লেম করছে সেটা হলো 10 ঘন্টা ব্যাটারি এটা আপনাকে ব্যাকআপ দিয়ে যাবে যদি 50% ভলিউমে এটাকে আপনারা ইউজ করেন। তো এই সাউন্ড বারটার মধ্যে আপনারা মেটালিক ফিনিশ পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে সামনে মেটালিক গ্রিল দেওয়া আছে এবং ওয়াল মাউন্টও আপনারা পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে এই সাউন্ড বারটাকে আপনারা ওয়ালের মধ্যেও কিন্তু মাউন্ট করতে পারবেন। এবং কোম্পানির তরফ থেকে কিন্তু আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই জেব্রনিক্স জেব ভিটা প্রো এই সাউন্ড বারটার মধ্যে। যদি আজকে ডেটার প্রাইসের কথা বলি তাহলে আপনারা 1999 মানে 2000 টাকার প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এটা দেখতে পেয়ে যাবেন। তো নেক্সট যে সাউন্ড বারটা আমরা দেখবো এই প্রাইস রেঞ্জের মধ্যে সেটা হলো গোভো কোম্পানির গো সারাউন্ড 300। এই স্পিকারটাও কিন্তু আপনারা কনসিডার করতে পারেন। 25 ওয়াটসের আরএমএস আউটপুটে কিন্তু আমরা এই স্পিকারটার ক্ষেত্রে দেখতে পেয়ে যাচ্ছি। 52 মিলিমিটার্সের ড্রাইভার্স এখানে আপনাকে দেওয়া আছে কোম্পানির তরফ থেকে, যেটা কিন্তু 2.0 স্টিরিও আউটপুট আপনাকে প্রোভাইড করে দেবে। তো কোম্পানির তরফ থেকে এখানে ডাইনামিক এলইডি লাইটস দেওয়া আছে এই সাউন্ড বারটার মধ্যে, যেটা কিন্তু এটার লুকসটাকে অনেকটা এনহ্যান্স করে দেয়। এবং এটার মধ্যে আপনারা ব্লুটুথের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি সাপোর্ট পেয়ে যাচ্ছেন, অক্সের সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং টিএফ কার্ডের সাপোর্টও কিন্তু পেয়ে যাচ্ছেন অডিও ইনপুটের ক্ষেত্রে। এবং এই সাউন্ড বারটার মধ্যে আপনারা টাইপ সি সাপোর্ট পেয়ে যাচ্ছেন। 2000 mAh এর ব্যাটারি এখানে আপনাকে দেওয়া আছে এবং এটা কিন্তু আপনাকে 8 আওয়ার্স পর্যন্ত লং ব্যাকআপ টাইম দিয়ে দিতে পারবে যদি আপনারা 50% ভলিউমে এই প্রোডাক্টটাকে ইউজ করেন। কোম্পানির তরফ থেকে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যদি আজকের ডেটে এটার প্রাইসের কথা বলি তাহলে অনলাইন এই সাউন্ড বারটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 1699 মানে 1699 টাকা কিন্তু আজকের ডেটে এটার অনলাইনে প্রাইস আছে। তো নেক্সট যে সাউন্ড বারটা আমরা দেখবো এই প্রাইস রেঞ্জের মধ্যে সেটা হলো অ্যামাজন বেসিক্স কোম্পানির X20R। তো এটার মধ্যে আপনারা 20 ওয়াটসের আরএমএস আউটপুট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু 10 ওয়াটস করে দুটো স্পিকার এখানে আপনাকে দেওয়া আছে এবং এটাও কিন্তু খুবই দারুণ লুকসের সাথে আপনাকে দারুণ অডিও আউটপুট প্রোভাইড করে দেবে। অ্যামাজন বেসিক্স হলো amazon.com-এর যে কোম্পানিটা আছে সেটারই একটা ব্র্যান্ড, এটা অ্যামাজন বেসিক্স নামে সেটা সেল করে থাকে তাদের নিজস্ব প্ল্যাটফর্মে। এটা কিন্তু আপনারা মার্কেটে অফলাইনে পাবেন না, অনলাইনে আপনাকে পারচেস করতে হবে। এটার মধ্যে আপনারা ব্লুটুথ 5.3 সাপোর্ট
দেখতে পেয়ে যাচ্ছেন, অক্সের সাপোর্ট এখানে দেওয়া আছে, ইউএসবি এবং টিএফ কার্ড সব ধরনের ইনপুট কিন্তু আপনাকে এখানে দেওয়া আছে এই কোম্পানির তরফ থেকে। তো কোম্পানির তরফ থেকে কিন্তু এই সাউন্ড বারটার মধ্যে আপনারা 2x ব্যাস রিফ্লেক্স টেকনোলজি পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে কিন্তু যে ব্যাসের পাঞ্চিনেস এবং ব্যাসের যে কোয়ালিটি আছে সেটা অনেকটাই বেটার আপনারা পেয়ে যাবেন এই সাউন্ড বারটার ক্ষেত্রে। তো এখানে আপনারা টাইপ সির ফাস্ট চার্জিং সাপোর্ট দেখতে পেয়ে যাচ্ছেন, 2000 mAh এর ব্যাটারি এখানে দেওয়া আছে, যেটা কোম্পানি ক্লেম করছে যে এটা আপনাকে 9 আওয়ার্স পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে একটা সিঙ্গেল চার্জ। তো এটা আপনারা দুটো কালার অপশনে পেয়ে যাচ্ছেন, একটা হলো গ্রে এবং একটা হলো ব্লু কালারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, এবং এটার মধ্যেও কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের তরফ থেকে। তো যদি আজকের ডেটে এটার অনলাইন প্রাইসের কথা বলি তাহলে 1299 টাকায় কিন্তু আজকের ডেটে এই স্পিকারটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো নেক্সট এই প্রাইস রেঞ্জের মধ্যে যে স্পিকারটা আপনারা কনসিডার করতে পারেন সেটা হলো পিট্রনের ফিউশন বুম। এটাও কিন্তু খুবই দারুণ অডিও আউটপুট আপনাকে প্রোভাইড করে দেবে। এখানে আপনারা মেটালিক গ্রিল দেখতে পেয়ে যাচ্ছেন এবং এলইডি লাইটসও কিন্তু এখানে দেওয়া আছে, যেটা কিন্তু খুবই দারুণ একটা লুকস আপনার যে সাউন্ড বারটা আছে সেটার মধ্যে প্রোভাইড করে দেবে। এবং স্পিকারটার ক্ষেত্রে আপনারা 20 ওয়াটসের RMS আউটপুট দেখতে পেয়ে যাচ্ছেন, মানে 10 ওয়াটস করে দুটো স্পিকার এখানে আপনাকে দেওয়া আছে কোম্পানির তরফ থেকে। ইনপুটের ক্ষেত্রে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লুটুথ, অক্স, ইউএসবি এবং টিএফ কার্ড। তো সব ধরনের অডিও ইনপুট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবং টাইপ সির ফাস্ট চার্জিং সাপোর্টও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে কোম্পানির তরফ থেকে। তো এই সাউন্ড বারটার মধ্যেও আপনারা TWS টেকনোলজি পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা দুটো স্পিকার যদি পারচেস করেন এই সেম ইউনিটটা, তাহলে কিন্তু দুটো স্পিকারকে আপনারা লেফট এবং রাইট চ্যানেলে কানেক্ট করে একসাথে ইউজ করতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনার যে সাউন্ডের ইম্প্যাক্টটা হবে সেটা ডাবল হয়ে যাবে। এবং এটার মধ্যেও আপনারা 2000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, কোম্পানির তরফ থেকে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো যদি এটার প্রাইসের কথা বলি তাহলে এটা অনলাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 1300 টাকায়, মানে 1299 এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে অনলাইনে। তো এই সাউন্ডবারগুলোর মধ্যে আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা আপনারা কনসিডার করবেন, তো দেখুন আমি বলবো যে লুকস ওয়াইজ যদি আপনারা জাজ করেন তাহলে আপনারা যে অ্যামাজন বেসিক্সের X20R এটাকে কনসিডার করতে পারেন, এবং জেব্রনিক্সের জেব ভিটা প্রো সেটাকে আপনারা কনসিডার করতে পারেন যদি আপনাদের লুকসটা প্রায়োরিটি হয়ে থাকে এবং সাউন্ডের কোয়ালিটি যদি আপনাদের মেন প্রায়োরিটি হয়ে থাকে, তাহলে আপনারা যেতে পারেন বোটের অ্যাভেন্টে 610 সাউন্ড বার। এটা আপনারা ইউজ করতে পারেন, এটা কিন্তু খুবই দারুণ যে অডিও কোয়ালিটি আছে সেটা আপনাকে প্রোভাইড করে দেবে বাকি সব যে সাউন্ড বার আমি আজকে আপনাদেরকে সাজেস্ট করলাম তার থেকে। তো ভিউয়ার্স, আজকে যেসব সাউন্ড বারগুলো আমি আপনাদের দেখালাম 2000 টাকা প্রাইস রেঞ্জের নিচে, তো এগুলোর মধ্যে যে কোনো সাউন্ড বার আপনারা পারচেস করতে পারেন। সব কটা কোম্পানি কিন্তু ব্র্যান্ডেড এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করেছি, এবং সব কটার মধ্যেই কিন্তু আপনারা খুবই দারুণ কোয়ালিটি অডিও আউটপুট আপনারা দেখতে পেয়ে যাবেন, এবং সাউন্ড নিয়ে কিন্তু কোনো ইস্যুস আপনাকে ফেস করতে হবে না। স্পেশালি এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো ওয়ান অফ দ্য বেস্ট স্পিকার্স যেগুলো আমি আজকে আপনাদেরকে সাজেস্ট করেছি। তো আপনারা যে কোনো একটার সাথে যেতে পারেন। সব কটার পারচেজিং লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে আপনাকে দিয়ে দেবো। আপনাকে সেখানে আরও বিশদে যদি জানতে চান, আরও স্পেসিফিকেশন যদি আপনারা জানতে চান এইসব সাউন্ড বারের ক্ষেত্রে, তো সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। তো ভিউয়ার্স, আই হোপ এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল আইকনকে প্রেস করে দেবেন যাতে যখনই আমি নতুন কোনো ভিডিওস আপলোড করি তার নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে সবার প্রথমে। আরও কী ধরনের নতুন ভিডিওস আপনারা দেখতে চান সেটা আমাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের দিন এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভিউয়ার্স ভালো থাকবেন সবাই।